গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে ওই 4:15 নাগাদ। আজ হচ্ছে 21 মে 2021 সালের, এবং আজ আমি অনেক খুশি কারণ একটু আগে বৃষ্টি হলো। সত্যি বলছি, দু রাত থেকে ঘুম আসেনি, এত গরম পড়েছিল। সো কি বলবো, জ্যৈষ্ঠ মাস চলছে, আর জ্যৈষ্ঠ মাসের 6 তারিখ। তো এত গরম কি 2 দিন থেকে আমি ঘুমোতে পারিনি। 2 রাত জেগেছিলাম, সকালে ঘুমাচ্ছিলাম রাতে। মানে আমার যে রুমটা আছে ওটা ভিতর দিকে আছে, ওইদিকে এত হাওয়া মানে ঢুকে না, আর ভেন্টিলেটারও নেই তেমন। পরে ওটা ভেন্টিলেটার ব্যবস্থা করবো। তো আজ কোথাও শুনে নিয়েছে এবং বৃষ্টি হয়েছে। কিন্তু ভয়ের কথা হলো এটা যে নিউজে শুনতে পাচ্ছি যে একটা নতুন সাইক্লোন আসতে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমফানের মতনই। দেখা যাক কী হয়। ভগবানের কাছে প্রার্থনা করবে যাতে বেশি কারো ক্ষতি না হয়, কারণ এই প্যান্ডেমিক চলছে, মানুষের অনেক দুঃখ কষ্ট। তো তারপরে আরেকটা এক্সট্রা বোনাস যেন আমাদেরকে না দেয়। তো সেটা বাদ দাও, চলো কিছু তোমাদেরকে ফুটেজ দেখাই। এইগুলোকে লাস্ট দেখে নিন, কারণ মনে হয় না যে আর এগুলোকে দেখতে পারবেন, কারণ যা পরিমাণে ঝড় বৃষ্টি আসার খবর শুনছি, এগুলো বেশি দিন আর টিকবে না। আর হ্যাঁ, বৃষ্টির পর সবচেয়ে মানে স্পেশাল জিনিসটা হচ্ছে এইভাবে সূর্যের রোদ বেরোনো। এত সুন্দর লাগে এই রোদটা, মানে কি বলবো, জাস্ট 하루 종일 비가 왔으면 좋겠어. 누가 나 대신해 좀 울어줬으면 해서. yeah, 종일 비가 왔으면 좋겠어. 그럼 사람들이 날 쳐다보질 않았어. yeah, 우산이 슬픈 얼굴 가려주니까 빗속에선 사람들도 저마다 바쁘니까 좀만 느리게 숨 쉴래. 평소에 내 삶도 내 랩도 너무 빠르니까 지금 모든 게 저 위치로 하늘에 나의 그림자가 비치고 난 어둠을 딛고 서 있어. 고개를 밑으로 내 발 뒤꿈치로. yeah, slow rap, slow jam, slow rain, everything slow. Slow rap, slow jam, slow rain, everything slow. Forever rain. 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 비가 오면 조금은 나 친구가 있다는 기분이 들어. 자꾸 내 창문들을 두드려 잘 지내냐면서 안부를 물어. And I answer, 난 여전히 삶의 인질. 죽지 못해 살진 않지만 뭔가에 묶여있지. 나도 너처럼 어딘가 두드릴 수만 있다면 온 세상에 진하게 입 맞출 수 있다면 그 누군가 나를 맞아줄까. 내 고된 몸을 어쩜 받아줄까. 제발 아무것도 묻지마, 그냥 영원히 내려줘. 네가 내리면 외롭지 않아, 너라도 내 곁에 있어줘. 잿빛 세상에서 살고 싶어. 영원 따위 없는 걸 알고 있어. Slow rap, slow jam, slow rain, everything slow. When it rains it pours, when it rains it pours, it pours. Forever rain.